নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বর্তমানে প্রায় 563টি স্টেশন এবং 3টি রেলওয়ে জোন রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের পশ্চিমবঙ্গের 6টি প্রধান স্টেশন সম্পর্কে, যেখানে সর্বাধিক সংখ্যক প্ল্যাটফর্ম রয়েছে, সে বিষয়ে বলবো। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পশ্চিমবঙ্গের 6টি প্রধান রেলওয়ে স্টেশনের মধ্যে অন্যতম হলো হাওড়া রেলওয়ে স্টেশন। হাওড়া রেলওয়ে স্টেশনে সমগ্র ভারতের সবথেকে বেশি সংখ্যক প্ল্যাটফর্ম রয়েছে। মোট 23টি প্ল্যাটফর্ম রয়েছে। এই 23টি প্ল্যাটফর্মের মধ্যে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে উত্তর, মধ্য এবং পূর্ব ভারতের দিকে ট্রেনগুলো যায়, যেমন হলো জয়পুর, পাটনা, জলপাইগুড়ি, মুম্বাই ইত্যাদি। আবার 16 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে মধ্য, পশ্চিম এবং দক্ষিণ ভারতের ট্রেনগুলো যায়, যেমন চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদি। প্রতিদিন 600টিরও বেশি ট্রেন এই স্টেশনের মধ্যে দিয়ে যায়, আর 1 মিলিয়নেরও বেশি যাত্রী এই স্টেশনে যাতায়াত করেন। এই রেলওয়ে স্টেশনটি পূর্ব রেলওয়ে জোনের অন্তর্গত এবং 1854 সাল থেকে এই স্টেশন পরিচালিত হচ্ছে। হাওড়া রেলওয়ে স্টেশনের পরে পশ্চিমবঙ্গের আরেকটি অপরিহার্য রেলওয়ে স্টেশন হলো শিয়ালদা। শিয়ালদাতে 21টি প্ল্যাটফর্ম রয়েছে। প্ল্যাটফর্ম 1 থেকে 14 পর্যন্ত বর্ধমান, বারাসাত, নৈহাটি, ডানকুনি এবং অন্যান্য প্রধান স্টেশনগুলোর দিকে যায়, এবং প্ল্যাটফর্ম 15 থেকে 21 কলকাতার দক্ষিণ অংশের জন্য, যেগুলো বালিগঞ্জ, মাঝেরহাট, সোনারপুর, ডায়মন্ড হারবার, ক্যানিংয়ের দিকে যায়। এই সাইটে কোনো এক্সপ্রেস ট্রেন চলে না, শুধুমাত্র লোকাল প্যাসেঞ্জার ট্রেন চলে। এটি ইস্টার্ন রেলওয়ে জোনের একটা বিভাগ এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন। প্রতিদিন এখানে 8 লাখেরও বেশি মানুষ যাতায়াত করে। 1869 সাল থেকে 152 বছর ধরে যাত্রীদের সেবা করে আসছে এই রেলওয়ে স্টেশন। প্রতিদিন এখানে 350টিরও বেশি ট্রেন এই স্টেশন দিয়ে যায়। খড়গপুর রেলওয়ে স্টেশন পশ্চিমবঙ্গের অপরিহার্য রেল স্টেশনের মধ্যে একটি। এই রেলওয়ে স্টেশনটি দক্ষিণ পূর্ব রেলওয়ে জোনের একটা অংশ। আগে খড়গপুর স্টেশন ছিল ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন, কিন্তু এখন এটি গোরখপুর জংশন এবং কোল্লাম জংশনের পরে তৃতীয় স্থানে রয়েছে। এই স্টেশনে প্রায় 12টি প্ল্যাটফর্ম রয়েছে এবং প্রতিদিন 250টিরও বেশি ট্রেন প্রায় 2.5 লক্ষ যাত্রী নিয়ে যায়। এটিতে এশিয়ার বৃহত্তম সলিড স্টেট ইন্টারলকিং সিস্টেম রয়েছে এবং এই স্টেশনটি 1900 সাল থেকে চালু রয়েছে। বর্ধমান এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনগুলিতে 8টি করে প্ল্যাটফর্ম রয়েছে। বর্ধমান পূর্ব রেলওয়ে জোনের একটা অংশ এবং নিউ জলপাইগুড়ি উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের একটা অংশ। বর্ধমান স্টেশন থেকে শিয়ালদা, কলকাতা এবং হাওড়ার দিকের ট্রেনগুলোকে যুক্ত করে এবং এটি হাওড়া বিভাগের একটা অংশ। নিউ জলপাইগুড়ি নেপাল, ভুটান এবং বাংলাদেশের মতো প্রবেশের পয়েন্ট এবং চিকেন নেকের মাধ্যমে উত্তর পূর্ব রাজ্যগুলির একটা অপরিহার্য লিঙ্ক হিসাবে কাজ করে। নিউ জলপাইগুড়ি হলো কাটিহার ডিভিশনের অংশ এবং মিতালি এক্সপ্রেসের মতো একটা আন্তর্জাতিক ট্রেন এই স্টেশনের মধ্য দিয়ে যায়। আসানসোল এবং মালদা টাউন রেলওয়ে স্টেশন পূর্ব রেলওয়ের অন্তর্গত। দুটো স্টেশনেরই 7টা করে প্ল্যাটফর্ম রয়েছে এবং উভয় স্টেশনই পশ্চিমবঙ্গের শীর্ষ 10টা ব্যস্ততম স্টেশনের তালিকায় রয়েছে। আসানসোল স্টেশন দিয়ে প্রতিদিন 2 লক্ষেরও বেশি যাত্রী যাতায়াত করে এবং প্রতিদিন প্রায় 250টি ট্রেন যায়। প্রায় 120টি ট্রেন মালদা টাউন স্টেশন দিয়ে যায়। মালদা টাউন হলো ইস্টার্ন রেলওয়ে এবং নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ লিঙ্ক। অন্যদিকে হাওড়া দিল্লি রুটের ট্রেনের জন্য আসানসোল হলো একটা গুরুত্বপূর্ণ লিঙ্ক। শিলিগুড়ি, রামপুরহাট এবং অন্ডাল রেলওয়ে স্টেশনে 6টা করে প্ল্যাটফর্ম রয়েছে। তাদের মধ্যে শিলিগুড়ি কাটিহার বিভাগের উত্তর সীমান্ত রেলওয়ে জোনের অংশ এবং রামপুরহাট আর অন্ডাল যথাক্রমে হাওড়া এবং আসানসোল বিভাগের পূর্ব রেলওয়ের অন্তর্গত। শিলিগুড়ি রেলওয়ে স্টেশনটি 1949 সালে খোলা হয়েছিল
এবং উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে যোগাযোগের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন। অন্ডাল স্টেশনটি আসানসোল জংশনের জন্য একটা অপরিহার্য লিঙ্ক এবং পূর্ব রেলওয়ের বৃহত্তম মার্শালিং ইয়ার্ড রয়েছে এখানে। রামপুরহাট রেলওয়ে স্টেশনটি কলকাতা, দিল্লি, রাঁচি, গুয়াহাটির সঙ্গে যুক্ত। অনেকগুলি যাত্রীবাহী এবং এক্সপ্রেস ট্রেন এর উপর দিয়ে যায়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন পশ্চিমবঙ্গের সবথেকে 6টি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, যেখানে সর্বাধিক সংখ্যক প্ল্যাটফর্ম রয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।